নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। বাস্তুশাস্ত্র অনুসারে জীবনে ইতিবাচক শক্তির সঞ্চালন বাড়াতে এবং খারাপ এবং ভীতিকর স্বপ্ন থেকে মুক্তি পেতে বালিশের নিচে কিছু জিনিস রাখা উপকারী বলে মনে করা হয়। এটি বিশ্বাস করা হয় যে এটি জীবন থেকে নেতিবাচকতা দূর করে। বাস্তুশাস্ত্রে ইতিবাচকতা এবং সুস্বাস্থ্য বাড়াতে বালিশের নিচে লবঙ্গ, ময়ূরের পালক ইত্যাদি কিছু জিনিস রাখা উপকারী বলে মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই জিনিসগুলো বালিশের নিচে রাখলে নেতিবাচক শক্তি দূর হয়, ইতিবাচক শক্তি আকর্ষণ করে এবং সুখ ও সৌভাগ্য বৃদ্ধি করে। বাস্তু অনুসারে প্রতিদিন এই জিনিসগুলি আপনার বালিশের নিচে রেখে ঘুমালে আপনার জীবনে অনেক পরিবর্তন আসতে পারে। আপনি আপনার পছন্দসই ফলাফল পেতে পারেন। তো আসুন জেনে নেওয়া যাক যে বালিশের নিচে কোন কোন জিনিস রাখা শুভ। প্রথমত, ময়ূরের পালক। হিন্দু ধর্মে ময়ূরের পালক অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে ময়ূরের পালক প্রেম এবং সুখ আকর্ষণ করতে ব্যবহৃত হয়। অশুভ শক্তি থেকে মুক্তি পেতে এবং অর্থ আকর্ষণ করতে আপনি বালিশের নিচে ময়ূরের পালক দিয়ে ঘুমোতে পারেন। এরপর লবঙ্গ। প্রতিদিন বালিশের নিচে 5, 7 বা 9টি লবঙ্গ রেখে ঘুমোতে পারেন। প্রতিদিন সকালে জলেতে ভাসিয়ে দিন এটি। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে নেতিবাচকতা হ্রাস পায় এবং ইতিবাচক শক্তি প্রদান করে। এরপর তেজপাতা। বাস্তুশাস্ত্রে তেজপাতা বালিশের নিচে রাখা সুখ ও সমৃদ্ধির কারণ হিসেবে বিবেচিত হয়। এটা বিশ্বাস করা হয় যে বালিশের নিচে তেজপাতা রেখে ঘুমোলে নেতিবাচক শক্তি দূর হয় এবং ইতিবাচক শক্তি আকর্ষণ করে। এরপর তুলসী পাতা। তুলসী পাতা হিন্দু ধর্মে পুজোয় ব্যবহৃত হয়। এছাড়া তুলসীতে অনেক ঔষধি গুণও পাওয়া যায়। এমনটা বিশ্বাস করা হয় যে ঘুমানোর সময় বালিশের নিচে তুলসী পাতা রাখলে তার জীবনে ইতিবাচক শক্তি বজায় রাখতে সাহায্য করে। তবে সূর্যাস্তের পর তুলসী পাতা ছেঁড়া এড়িয়ে চলতে হবে। উপরিউক্ত এই তথ্যগুলো যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনার জীবন থেকে নেতিবাচক শক্তি একেবারেই চলে যাবে। আপনি ধনসম্পদ এবং সুখ সমৃদ্ধি লাভ করতে পারবেন এবং আপনার জীবন অনেক উন্নতি লাভ করবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং প্রয়োজনে মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।